নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি মিঠু সোনা তো খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 10টা। তো এই 10টা থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আর এই দেখো মিঠু সোনা তোমার এখানে আছে। আর এই দেখো এই নেটটার বাইরে এখন আছে, নেটের ভিতরে আগে ছিল। মিঠু মিঠু তো আমি অনেকবার ডাকছি, তো আমি তো বুঝতে পারিনি যে মিঠু ওখানে আছে। আর এই দেখো মিঠু সোনাকে দিয়ে দিয়েছি বাদাম, মুগ আর ডাল ভেজে, বুটের ডাল। তো এগুলো ওকে ভিজতে দিয়ে আমি নিয়ে এলাম বাগানে। আর এই দেখো মিঠু সোনাকে দেওয়ার জন্য। তো মিঠু সোনা তো এগুলো খুব মজা করে করে খাচ্ছে। আর এই দেখো এখানে কিছুটা আমি রেখে দিয়েছি। আর মিঠু সোনা তো অন্যদিন তো তোমরা অনেক ভিডিওতে দেখেছো যে ওখান থেকে খায়। আর এই দেখো পুরো নেটটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত মিঠুর একটা বাদামও শেষ হয়নি, যে অনেকক্ষণ থেকে বাদাম বীজ খাচ্ছে। আর এই দেখো আরও একটা বাদাম বীজ আমি ওকে দিলাম, ও নিজেই বাদামটা তুলে নিয়েছে। আর এই দেখো ও কিন্তু খুব মজা করে করে খাচ্ছে। আর মিঠু সোনার কিন্তু খাওয়া যদি হয়ে যায়, তো খাওয়া হয়ে গেলে ও মুখ পরিষ্কার করবে, তারপর কিন্তু উড়ে চলে যায়। তো এই দেখো ও কিন্তু মুখ পরিষ্কার করছে, ওর পেট ভরে গেছে। তো এই দেখো পুরো মুখ পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো আবার উড়ে চলে যাচ্ছে। তো চলো আমিও কিন্তু এখান থেকে চলে যাই, তো আবার দেখা